বনের এক কোণে ছিল ছোট্ট একটা গ্রাম। তার নাম ফুলপুর। গাছে গাছে পাখির ডাক, মাঠে খেলা করছে ছোট্ট ছোট্ট প্রাণীরা। সেখানেই থাকতো গজু নামের এক ছোট্ট হাতি। গজু সাধারণত খুব হাসি খুশি, কিন্তু আজ তার মনটা ভালো নেই। আজ গজুর জীবনের প্রথম স্কুল, কিন্তু মনে হাজার ভয় তার। যদি কেউ আমার উপর হাসে, যদি আমি কিছু না পারি, এই সব ভাবতে ভাবতে তার চোখে জল চলে এলো। মা হাতি আদর করে মাথায় হাত রেখে বললেন, ভয় পাস না বাবা, স্কুল মানেই শেখা, আর শেখা মানেই মাঝে মাঝে ভুল করা। ভুল করলে তবেই না ঠিক শেখা যায়। তুই খুব ভালো করবি। মায়ের কণ্ঠে এমন ভালোবাসা ছিল যা গজুর ভিতরের ভয়টা একটু কমিয়ে দিল। স্কুলে পৌঁছেই গজু অবাক। কত রকমের প্রাণী, কেউ লাফাচ্ছে, কেউ ছবি আঁকছে, আবার কেউ গান গাইছে। এমন সময় এগিয়ে এলো এক বানর ছানা, তার নাম টিকলি। টিকলি বলল, তুমি নতুন? আমার নাম টিকলি, চলো আমরা খেলতে যাই। গজু একটু হাসল। ঠিক তখনই পাশ থেকে এক শিয়াল ছানা ডাবলু ঠাট্টা করে বলল, এই মোটা হাতি খেলবে? হা হা হা। এটা বলে সে হা হা করে হাসতে লাগলো। আর ডাবলু ঠাট্টা করে আরও বলল, গড়িয়ে পড়বে না তো আবার? গজুর মুখ তখন শুকিয়ে গেল। সবার সামনে অপমানিত হয়ে সে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। তারপর ক্লাস শুরু হলো। সুন্দর পেখমওয়ালা ময়ূর ম্যাডাম ঢুকলেন। তার নাম ম্যাডাম ময়ূরী। তার গলা নরম আর চোখে মায়া। ম্যাডাম বললেন, আজ আমরা সবাই একটু গান গাইব। টিকলি গাইতে শুরু করলো। ডাবলুও একখানা শব্দ করে হাসাহাসি করে গলা ছাড়ল, যা শুনে অনেকেই হেসে ফেলল। গজু চুপ, সে ভয় পাচ্ছে। যদি আমার উপরও সবাই হাসে? ম্যাডাম ময়ূরী তার দিকে তাকিয়ে বললেন, গজু, তুমি কি একটা গান গাইবে? গজু লজ্জা পেয়ে বলল, আমি তো পারি না ম্যাম খুব ভালো গান গাইতে, তবে আমি একটা গান জানি, মা শিখিয়েছিলেন। চোখ বন্ধ করে গান গাইতে শুরু করলো গজু। তার কণ্ঠে ছিল ভয়, আবার ছিল ভালোবাসাও। গানটা ছিল মায়ের শেখানো ছোটবেলার প্রিয় একটা ছড়া। গান চলাকালীন পুরো ক্লাস নিঃশব্দ। গান শেষ হলে এক মুহূর্তের জন্য কেউ কিছু বলল না। তারপর হঠাৎ করে সবাই হাততালি দিতে শুরু করলো। সবচেয়ে অবাক হলো ডাবলু। সে গিয়ে গজুর পাশে দাঁড়িয়ে বলল, সরি গজু, আমি জানতাম না তুমি এত সুন্দর গান গাইতে পারো। আমার সঙ্গে বন্ধুত্ব করবে? গজু হেসে বলল, বন্ধু মানে তো কাউকে বুঝে নেওয়া, হাসাহাসি করা তো বন্ধুত্ব নয়। সেই দিন থেকেই গজুর জীবন বদলে গেল। স্কুল আর ভয়ের জায়গা রইল না, বরং সেটা হয়ে উঠল এক প্রিয় জায়গা। টিকলি, ডাবলু আর সে এখন একসঙ্গে খেলে, পড়ে, গান গায়। আর গজু জানে, নিজের উপর বিশ্বাস রাখলে ভয় কেটে যায়, আর বন্ধুদের পাশে থাকলে সব কিছু সহজ হয়ে যায়। ভালোবেসে, সাহস নিয়ে আর কাউকে বুঝে নিলে জীবনটা কত সহজ আর সুন্দর হয়। তো আমার ছোট্ট বন্ধুরা, বলো তো এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্পটি থেকে আমরা যে মূল শিক্ষাটা পেলাম সেটা হলো, ভয় পেলে নয়, ভালোবাসা পেলে সাহস আসে। নতুন জায়গা মানেই নতুন সুযোগ, নিজেকে জানার আর অন্যকে বোঝার। তো আজকের গল্পটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আরও একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো।